হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পশু পাখি এবং কীট পতঙ্গ এবং তাদের বাচ্চাদের ইংরেজিতে কি বলা হয়, তাদের বাচ্চাদেরকে ইংরেজিতে কি বলা হয় সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন তবে শুরু করি। আন্ট হচ্ছে পিঁপড়া, এর বাচ্চাকে বলা হয় আন্টলিং। প্লাটিপাস প্লাটিপাসের বাচ্চাকে বলা হয় প্লাটিপপ। লায়ন সিংহ, এর বাচ্চাকে বলা হয় কাব। জিরাফ এর বাচ্চাকে বলা হয় কাফ। বার্ড পাখি, এর বাচ্চাকে বলা হয় নেসলিং। রেইনডিয়ার বল্গাহরি, এর বাচ্চাকে বলা হয় কাফ। হর্স ঘোড়া, এর বাচ্চাকে বলা হয় কল্ট বা ফল। কাউ গাভী, এর বাচ্চাকে বলা হয় কাফ। বাটারফ্লাই প্রজাপতি, এর বাচ্চাকে বলা হয় ক্যাটারপিলার। ফ্লামিঙ্গো এর বাচ্চাকে বলা হয় চেক। আউল পেঁচা, এর বাচ্চাকে বলা হয় ওলেট। ডলফিন এর বাচ্চাকে বলা হয় কাফ বা পব। মথ পশম কীট, এর বাচ্চাকে বলা হয় ক্যাটারপিলার। চিতা এর বাচ্চাকে বলা হয় কাব। ফ্লাই মাছি, এর বাচ্চাকে বলা হয় গ্রাব বা ম্যাগট। গরিলা এর বাচ্চাকে বলা হয় ইনফ্যান্ট। বেলুগা এর বাচ্চাকে বলা হয় কাফ। ক্রো কাক, এর বাচ্চাকে বলা হয় চক। ফক্স শিয়াল, এর বাচ্চাকে বলা হয় কাব বা কিড। ব্যাফালো মহিষ, এর বাচ্চাকে বলা হয় কাফ। পান্ডা এর বাচ্চাকে বলা হয় কাব। গুল এর বাচ্চাকে বলা হয় চক। ক্যামেল উট, এর বাচ্চাকে বলা হয় কাফ বা কল্ট। ডাভ ঘুঘু, এর বাচ্চাকে বলা হয় পিজন বা স্কোয়াড। র্যাবিট খরগোশ, এর বাচ্চাকে বলা হয় বানি। র্যাকুন এর বাচ্চাকে বলা হয় কাভ। ফিশ মাছ, এর বাচ্চাকে বলা হয় ফ্রাই বা ফিঙ্গারলিন বা মিনো। ডগ হচ্ছে কুকুর, এর বাচ্চাকে বলা হয় পাপ্পি। স্নেক সাপ, এর বাচ্চাকে বলা হয় স্নেকলেট বা নিউনেট। প্যারট টিয়া পাখি, এর বাচ্চাকে বলা হয় চেক। ফ্রগ ব্যাং, এর বাচ্চাকে বলা হয় ট্যাডপোল। মসকিউটো মশা, এর বাচ্চাকে বলা হয় লার্ভা। ফ্লাপার বা হুইংলার। টার্কি মোরগ, এর বাচ্চাকে বলা হয় পোল্ট। হামিংবার্ড এর বাচ্চাকে বলা হয় চেক। বোর শুয়োর, এর বাচ্চাকে বলা হয় পকলিং। ক্যাট হচ্ছে বিড়াল, এর বাচ্চাকে বলা হয় কিটেন। বি মৌমাছি, এর বাচ্চাকে বলা হয় লার্ভা। হিপো জলহস্তী, এর বাচ্চাকে বলা হয় কাব। অ্যাশ গাধা, এর বাচ্চাকে বলা হয় ফাউল। ঈগল এর বাচ্চাকে বলা হয় ঈগলেট। মাউস ইঁদুর, এর বাচ্চাকে বলা হয় পিঙ্কি। ক্রেন সারস, এর বাচ্চাকে বলা হয় চেক। স্পাইডার মাকড়সা, এর বাচ্চাকে বলা হয় স্পাইডারলিং। হেন মুরগি, এর বাচ্চাকে বলা হয় পুলেট বা চিকেন। অস্টার ঝিনুক, এর বাচ্চাকে বলা হয় স্প্যাট। অস্ট্রিচ উট পাখি, এর বাচ্চাকে বলা হয় চক। আন্ট হচ্ছে পিঁপড়া, এর বাচ্চাকে বলা হয় আন্টলিং। সোয়ান হচ্ছে রাজহাঁস, এর বাচ্চাকে বলা হয় সিগনেট। পেঙ্গুইন এর বাচ্চাকে বলা হয় চক। মুস আমেরিকান হরিণ, এর বাচ্চাকে বলা হয় কাফ। ডিয়ার হরিণ, এর বাচ্চাকে বলা হয় ফাউন।
টাইগার বাঘ এর বাচ্চাকে বলা হয় কাব। র্যাট ইঁদুর এর বাচ্চাকে বলা হয় পাব। ফ্যালকন বাজ পাখি এর বাচ্চাকে বলা হয় চেক। গোট ছাগলের বাচ্চাকে বলা হয় কিড। বিয়ার ভালুক এর বাচ্চাকে বলা হয় কাব। অ্যান্টেলপ হরিণ এর বাচ্চাকে বলা হয় কাফ। এলিফ্যান্ট হাতি এর বাচ্চাকে বলা হয় কাফ। র্যাবিট খরগোশ এর বাচ্চাকে বলা হয় কিড। উল্ফ নেকড়ে এর বাচ্চাকে বলা হয় কাব। জেব্রা এর বাচ্চাকে বলা হয় কল্ট বা ফাউল। স্ট্যাগ পুরুষ হরিণ এর বাচ্চাকে বলা হয় ফাউন। স্ট্যাগ পুরুষ হরিণ এর বাচ্চাকে বলা হয় ফন। ক্রোকোডাইল কুমির এর বাচ্চাকে বলা হয় হ্যাটলিং। লেপার্ড চিতাবাঘ এর বাচ্চাকে বলা হয় কাব। ককরোচ তেলাপোকা এর বাচ্চাকে বলা হয় নেমস। ডাক হাঁস এর বাচ্চাকে বলা হয় ডাকলিং। কাঙ্গারু এর বাচ্চাকে বলা হয় জয়। কক মোরগ এর বাচ্চাকে বলা হয় ককরেল। পিকক ময়ূর এর বাচ্চাকে বলা হয় পিচিক। গুস হংস এর বাচ্চাকে বলা হয় গুসলিং। শিপ ভেড়া এর বাচ্চাকে বলা হয় ল্যাম্ব। ম্যার ঘোড়া এর বাচ্চাকে বলা হয় পেলে। জেলিফিশ এর বাচ্চাকে বলা হয় আফাইনা। হিয়ার খরগোশ এই বাচ্চাকে বলা হয় লিভরেট। বুল ষাঁড় এর বাচ্চাকে বলা হয় কাফ। হক বাজ পাখি এর বাচ্চাকে বলা হয় ইয়াস। পিগ শূকর এর বাচ্চাকে বলা হয় পিগলেট। ইমু এর বাচ্চাকে বলা হয় হার্চলিং। স্ট্যালিয়ন ঘোড়া এর বাচ্চাকে বলা হয় কল্ট বা ফোল। টার্টেল কচ্ছপ এর বাচ্চাকে বলা হয় হার্চলিং। কোয়ালা এই বাচ্চাকে বলা হয় জয়। বেবুন এর বাচ্চাকে বলা হয় ইনফ্যান্ট। ফ্লাই মাছি এর বাচ্চাকে বলা হয় ম্যাগট। ওয়াস্প বোলতা এর বাচ্চাকে বলা হয় লার্ভা। হেজহগ এর বাচ্চাকে বলা হয় পিগলেট। গ্রাসহপার ফড়িং এর বাচ্চাকে বলা হয় নেমস। পিজন কবুতর এর বাচ্চাকে বলা হয় স্কোয়াব। হাইনা হাইনা এর বাচ্চাকে বলা হয় পাব বা কাব। নাইটেঙ্গেল বুলবুল এর বাচ্চাকে বলা হয় চেক। প্যারট টিয়া পাখির বাচ্চাকে বলা হয় চেক। পোলার বিয়ার মেরু ভালুক এর বাচ্চাকে বলা হয় কাব। পর্কুপাইন সোজারো এর বাচ্চাকে বলা হয় পাব। র্যাভেন কাক এর বাচ্চাকে বলা হয় চেক। রুক দাঁড়কাক দাঁড়কাক এর বাচ্চাকে বলা হয় চেক। শার্ক হাঙর পাব। স্নেল শামুক স্পাট। স্প্যারো চড়ুই এর বাচ্চাকে বলা হয় চেক। টার্মাইট উইপোকা এর বাচ্চাকে বলা হয় লার্ভা। ভাইপার সাপ এর বাচ্চাকে বলা হয় স্নেকলেট। হুইল তিমি এই বাচ্চাকে বলা হয় কাব বা ফগি। ওম্বাট এর বাচ্চাকে বলা হয় জয় বা কাব। উড পিকার কাঠঠোকরা এর বাচ্চাকে বলা হয় চেক। ইয়াক চামড়ি গাই এর বাচ্চাকে বলা হয় কাফ।